আসসালামু আলাইকুম। রাসেল মিলস কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা মূলত আমাদের যে এয়ার কম্প্রেসারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন লিওপার্ড এটা বাজারে অত্যন্ত জনপ্রিয় একটা ব্র্যান্ড। এই লিওপার্ড ব্র্যান্ডের আমরা সোল এজেন্ট অ্যাকচুয়ালি সারা বাংলাদেশের একমাত্র ডিস্ট্রিবিউটর। আর এই ব্র্যান্ডটি মূলত একটি ইটালিয়ান ব্র্যান্ড, যেটা চায়নাতে অ্যাসেম্বল এবং ম্যানুফ্যাকচারার হচ্ছে। সাধারণত চাইনিজ যে কোয়ালিটি আছে অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা ঠিক তার থেকে একটু বেটার কোয়ালিটি এক্স্যাক্টলি। সো আজকে আমরা আপনাদেরকে এই লিওপার্ড ব্র্যান্ডের বিভিন্ন এয়ার কম্প্রেসারগুলো দেখাচ্ছি। এটা আমরা সরাসরি আমাদের স্টোর রুম থেকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা যে 100 লিটার এই কম্প্রেসারটি 2 হেডের, যেটার মোটর রয়েছে 3 ঘোড়া এবং এটার হেড 65 mm, যেটা কিনা খোদাই করে লেখা আছে। আপনারা দেখছেন, আমি ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। হেড সাইজ 65 mm। এইটা হচ্ছে 60 লিটার, সব থেকে আপনারা জানেন যে সব থেকে বেশি যেটা জনপ্রিয় মডেল 60 লিটার্স। তারপর এটা সামনেই আছে আপনার 40 লিটার্সের কম্প্রেসার। তারপর আপনারা সিরিয়ালি দেখছেন 150 লিটার, 300 লিটার যেটা 3 হেডের। তারপর আছে আরও 500 লিটার কম্প্রেসার, এটাও বড় 3 হেডের, যেটার মোটরের সাইজ হচ্ছে আপনার মোটর ক্যাপাসিটি হচ্ছে গিয়ে আপনার 10 ঘোড়া। এই কম্প্রেসারগুলো সাধারণত ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহৃত হয়ে থাকে। এগুলোর আপনার শক্তিও বেশি, যেমন এগুলো আপনার হচ্ছে প্রায় 10 বারের 10 কেজি প্রেশার। সাধারণত এগুলো আপনার এই কম্প্রেসারগুলোর প্রেশার হচ্ছে 8 কেজি। আরও কিছু স্পেশালাইজ কম্প্রেসার আমাদের কাছে আছে, যেটা আপনারা দেখছেন যে ডেন্টাল এই হোয়াইট কালারের কম্প্রেসারগুলো সাধারণত ডেন্টিস্টরা এইসব ইউজ করে। আর এটা ছাড়াও যারা পেইন্টের কাজ করে বিভিন্ন বাসা বাড়িতে, ফ্ল্যাটে, এবং আওয়াজ যারা চায় না ঠিক কম আওয়াজে এই কম্প্রেসারগুলো চলে। আর ছোটোখাটো পেইন্টের কাজ, যেমন মূর্তির রং, বিভিন্ন ছোটোখাটো এইসব ইভেন্টের কাজগুলো এই ধরনের ছোট হ্যান্ড ক্যারিয়ার কম্প্রেসারগুলো দিয়ে ব্যবহার করা হয়ে থাকে। এটা একটা 10 লিটার কম্প্রেসার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা একটা রয়েছে, এই কম্প্রেসার হচ্ছে 50 লিটার্স, যার 2টা হেড আছে। আপনি ঠিক 2 দিকে এটার আপনারা কাজ করতে পারবেন এই কম্প্রেসারগুলোর। আমরা এখন আপনাদেরকে একটা প্রোডাক্ট ডেমনস্ট্রেশন দেখাচ্ছি। জিনিসটা কেমন অ্যাকচুয়ালি কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এটা 1 এইচপি 10 লিটারের। এটার আমরা ইতিমধ্যেই এটাকে আমরা ট্যাঙ্কটা ফুল করে রেখেছি। আপনাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছি এটার প্রেশারটা কেমন। এটা আপনারা বুঝবেন যে কেন এই কম্প্রেসারগুলো এভারেজ চাইনিজ কোয়ালিটি কম্প্রেসার থেকে বেটার। একটু আপনাদেরকে ছেড়ে এটার প্রেশারটা আপনারা দেখুন। বিকট শব্দ, বিকট প্রেশার, খুবই হাই। দেখতে পাচ্ছেন আপনারা যে এটার খুব প্রেশারে এটার হাওয়াটা বের হচ্ছে। আপনারা জানেন যত বেশি প্রেশার জিনিসটা তত কাজটা তত বেশি ভালো হয়। আপনারা দেখেছেন ইতিমধ্যে লিওপার্ডের কম্প্রেসারের যে প্রেশার কোয়ালিটি। এখন আমরা আপনাদেরকে আমাদের একটা 60 লিটার্স দেখাচ্ছি, আমাদের 60 লিটার্সটা দেখাচ্ছি। এটা ঠিক লিওপার্ড ব্র্যান্ডের। আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু এই লিওপার্ড জিনিসটা খোদাই করে লেখা থাকবে। আপনারা স্টিকার নেবেন না, আপনারা ঠিক এরকম খোদাই করা লিওপার্ড, যেটা কিনা ব্র্যান্ডেড কোম্পানি, এরকম লিওপার্ডটা দেখে আপনারা নেবেন। অ্যাকচুয়ালি অরিজিনাল কোম্পানিগুলো এরকম খোদাই করানো থাকবে। বাজারে যেসব স্টিকার কোম্পানি আছে সেগুলো অ্যাকচুয়ালি ব্র্যান্ডেড না। আর জানেন আপনারা যদি ব্র্যান্ডেড না হয় সেগুলোর প্রোডাক্ট কোয়ালিটিও কিন্তু তেমন একটা ভালো না। সো যেই প্রোডাক্ট আপনারা নেবেন না কেন, মূলত এরকম খোদানো প্রোডাক্ট আপনারা নেবেন। এখন আমরা আপনাদেরকে একটা 60 লিটার কম্প্রেসার, এটার প্রেশার ঠিক ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন একটা প্রেশার কাজ করে। আপনি ইতিমধ্যে দেখেছেন যে কত হেভিলি এই প্রোডাক্টগুলো প্রেশার এবং কতটা পাওয়ারফুল এই লিওপার্ড ব্র্যান্ড। সো আপনারা এটা যে কোনোভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যদি অর্ডার করেন, আমরা এটা কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আর এইসবের প্রাইস কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসে সরবরাহ করে থাকি, যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো সরাসরি আমদানিকারক। সো আমদানিকৃত মূল্যেই আমরা অ্যাকচুয়ালি সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি। আপনারা অলরেডি জানেন আমাদের মূল মার্কেট হচ্ছে ঢাকা,
নবাবপুরে। এটা ছাড়াও আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে যেখানে এসব পণ্যের চাহিদা রয়েছে সেখানে আমরা আমাদের ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো লাগলো আপনাদেরকে। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো, এই লিওপার্ড ব্র্যান্ডটা আপনাদের জন্য আপনাদের পারপাস সার্ভ করবে হোপফুলি। আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আমাদের লিওপার্ড ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আমরা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। এছাড়াও এইগুলো যে কপার মোটরটা যে কপার সেটারও গ্যারান্টি আমরা প্রোভাইড করে থাকি 100% কপার ওয়্যার, এবং আমরা আমাদের ক্যাশ মেমোতেও গ্যারান্টি এটা প্রোভাইড করে থাকি। আপনারা কোনো সময় যদি এর ব্যতিক্রম পান 5 থেকে 10 বছর পরেও আপনারা আপনাদের প্রোডাক্টটি ক্লেম করতে পারেন আপনাদের ট্রান্সপোর্টেশন কস্ট সহ। সো আমি মনে করি যে এটা আপনাদের জন্য অবশ্যই ভালো একটা সুবিধা।